عليه. جمین و جمع تمہارے لیے، مکین و مکہ تمہارے لیے، سنین و سنا تمہارے لیے، بنے دو جہاں تمہارے لیے، بلغ العلا سنت جميع خصاله، تفسیر و مفسر تمہارے لیے، حدیث و محدث تمہارے لیے، فقی و فقہ تمہارے لیے، ادب و ادیب تمہارے لیے، بلغ العلا شکر اے انسان محمد، نام لے لے کر ادا کر شکر اے انسان محمد، نام لے لے کر محمد لے گئے انسانیت کو عرش اعلی پر، بلغ العلا بکمالی سنت جميع خصاله، چرخانائے بڑ جامع مسجد ایر محلہ باشیر ادھگے آجیتو آسکر اگارتو مو عظیم الشان میلاد النبی صلی اللہ علیہ وسلم محفل او اتر محلہ مرحوم مرحومہ دیر اسال سواب محفل شمانی تو سرد دبازن شبہ پوتی اتر مجد دیر شمانی تو خطیب امار شمانی تو آپ حضور اطول اللہ عمرو فی حیاتی اس کے محفلے شمانی تو رونق بخش مہمان بسیشت عالم دین اولاد رسول صلی اللہ علیہ وسلم خیاتی شمپن مفسر قرآن سید انوار حسین طاہر جابری المدانی دامت برکاتہ ملعالیہ محفلے پرودھان بکتا بسیشت اسلامی چنتبیت انوربل شبکتا شدور ڈھاکتے کے آشک آگتو مہنا ٹی بی 24 سینل ایبون نورت امریکا آئی ٹی بی شمانی تو اسلامی آلوچ بسیشت عالم دین ڈھاکا مقدار بیتول ودود جامو جدیر شمانی تو خطیب امار بندو بار جناب مولانا صدیق الرحمن علی زہری شاہب محفل اپستیت ہوئی سن مدد پرچر نویا دیگمت ایبان دیگمت میڈیا ایک شمعی ریپورٹر خیاتی مون شیلپی سائموم شیلپ گشتیر انہوں تمو شیلپی جار ایک کونٹے کوئیٹ اسلامی شنگی تیر کیسٹ بیر ہوئی چلو جامع دیر مکہ مکہ موبائل موبائل انہوں شمعی امرہ شنی بیشت اسلامی چنتہ بیر امار بندو بر جناب مولانا ابول کلام آزاد علی زہری شاہر اپستیتا سن کریال شیطگنڈ مدرشار شمانی تو مدرس امار شمانی تو ساسا جناب مولانا مجمل حق شاہر اپستیتا سن فاسوریا جام جدر شمانی تو خطیب امار شمانی تو استاد جناب مولانا موسیٰ شاہر شہو علماء کرام اپستیت طلبائی عزام اسلام پریو توحید جانتا میں کر آواز جتو ٹکن جنتا جات چاہے امار پردان و شیلہ ماہو بونی را السلام علیکم ورحمت اللہ وبرکاتہ اللہ رب العالمین ار دور بار شکریہ سجود پیش کرسی شکریہ آدائی کرسی دی اللہ رب العالمین اما دیر کیا تو شندور ایک ٹائم تجام کرار توفیق دیئے سن جکون شاردیش موئی شاربیش موئی اسلامی روپور اسلامی رو نام نلے جیکنے ایک کھٹین بایا بہو دور بیش ہو अवस्थ विराज करछे ठीक तेमनी मुहूर्ते एक कठिन मुहूर्ते साहस करे दुस्साहस करे जरा महफिलेर इंतजाम करलो करार सुयोग तौफिक के दिएछेन अल्लाह सुबहान व तआला दिएछेन विकल्प कोनो पथ नाई तौफिक कार अल्लाह
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শক্তি দিয়েছেন, আসার জন্য শক্তি দিয়েছেন, বসার জন্য শক্তি দিয়েছেন, শ্রবণ শক্তি দিয়েছেন। আলাম নাজআল্লাহু আইনাইনি ওয়া লিসানা ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহু নাজদাইন, আমি কি তোমাদেরকে দুটো চোখ দিয়ে নাই, দুটো টুট দিয়ে নাই, আমি কি তোমাদেরকে লিসান দিয়ে নাই, জিহ্বা দিয়ে নাই, এ সমস্ত কিছু দিয়েছি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাজ করার জন্য, ইবাদত করার জন্য, ঠিক কিনা? সে আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহারের মাধ্যমে আমাদেরকে আজকে মাহফিলে ইন্তেজাম করার সুযোগ দিয়েছেন। তাই সকলে রাতের এই নিস্তব্ধতাকে ভঙ্গ করে, নীরবতাকে ভঙ্গ করে, অন্তরের অন্তঃস্থল থেকে মহব্বতের সাথে আমরা সকলে সুর ভুল করে পড়ি আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। তিনি সবচেয়ে মহামহিয়ান গরিয়ান, যিনি আহকামুল হাকিমিন, আজকের বিচারক, আজকের বাদশাহ, আজকের ক্ষমতাসীন, কিয়ামতের দিন তারা কেউ ক্ষমতাসীন থাকবে না, ক্ষমতা হারা হয়ে যাবে। আইনা মালিকাল মুলকের চিৎকার দিবেন আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার বাদশারা কোথায়, ঠিক কিনা? সে কঠিন ভয়াবহ সময় আসতেছে, এবং সে ভয়াবহ সময়ে আমাদেরকে বাঁচতে হলে, সে কঠিন মুহূর্ত থেকে বাঁচতে হলে যে আদর্শের প্রয়োজন, যে চিন্তাধারার প্রয়োজন, যে তরিকার প্রয়োজন, সেটার নাম হচ্ছে বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের তরিকা, ঠিক কিনা? কোন তরিকার মাধ্যমে দুনিয়ার বুকে শান্তি আসতে পারে না, কোন করে আসতে পারে না, মাও সুতিংয়ের সেই মার্কস লেনিনের কোন মতবাদ দুনিয়ার বুকে শান্তি আনতে পারে নাই, শান্তি প্রতিষ্ঠিত করেছিল আজ থেকে 1500 বছর পূর্বে বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, ঠিক কিনা? চুরি ছিল না, ডাকাতি ছিল না, বদমাশি ছিল না, এপ্রিজেন ছিল না, দর্শন ছিল না, দর্শনের সেঞ্চুরি পালন করা তো দূরের কথা, এপ্রিজেন করা, চোখ রাঙিয়ে একজন ভদ্র মহিলার দিকে তাকানোর সাহস কারো ছিল না, ঠিক কিনা? এমন একটি সমাজ প্রতিষ্ঠা করেছিলেন যে ধর্মের মাধ্যমে, যে আদর্শের মাধ্যমে, যে দিনের মাধ্যমে, সেই দিনের নাম কি? ইসলাম। আর সেই ইসলামের রূপরেখা আমাদের সামনে তুলে ধরেছেন, সেই ইসলামের জীবন্ত, ইসলামের নাম হচ্ছে, জীবন্ত কোরআনের নাম হচ্ছে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, لقد كان لكم في رسول الله أسوة حسنة. একটু আগে আলোচনা হয়েছে, তোমাদের জীবনের পরিবার জীবন বলো, তোমাদের সংসার জীবন বলো, তোমাদের ব্যক্তি জীবন বলো, তোমাদের রাষ্ট্রীয় জীবন, তোমাদের সমাজ জীবন, তোমাদের বৈবাহিক জীবন, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যে আদর্শের, যে সুন্দর আদর্শ তোমাদের জন্য নিয়ে এসেছে, তিনি হচ্ছেন বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জীবন আদর্শ যারা গ্রহণ করতে পারে, তারা সরকার প্রধান হলেও, তারা যদি সরকার প্রধান হয়, তারা জনগণের সেবক হয়ে যায়, শোষক হয় না। রসুলের আদর্শ যারা গ্রহণ করে, তারা জনগণের কি হয়? সেবক হয়, শোষক হয় না, নির্যাতনকারী হয় না, নিষ্পেষণকারী হয় না, ঠিক কিনা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতার মসনদে আসীন হলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি গরিব এলাকার কিছু ছাগলের দুগ্ধ দহন করে দিত, ফকির গরিব মহিলাদের ছাগলের দুধ দহন করে দিত, এটা একটা কঠিন কাজ, ছাগলের দুধ দহন করা, এই কাজটি আবু বকর করে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি যখন খেলাফতের দায়িত্বে আসলেন, খলিফা হলেন, আমিরুল মুমিনিন হলেন, ওই এলাকার একজন মহিলা আফসোস করে বললেন যে আবু বকর তো খলিফা হয়ে গেল, অর্ধ পৃথিবীর শাসনকর্তা হয়ে গেল, আমাদের ছাগলের দুগ্ধ কে দহন করে দেবে? পরদিন সকালে ওই দুধ দহন করার সময়ে ওই মহিলা দূর থেকে বাড়ির আঙ্গিনা থেকে দেখতে পেলেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছাগলের দুধ দহন করে দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটি দুইটি নয়, ওই এলাকার সমস্ত ছাগলের দুধ দহন করেছেন অর্ধ পৃথিবীর শাসনকর্তা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। খেলাফতের দায়িত্ব পালন করলে আল্লাহর রাসূলের আদর্শে যারা আদর্শিত হয়, তারা এমনি ভাবে কি হয়ে যায়, মানুষের সেবক হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এক বছর পর্যন্ত ওই মহিলার ছাগলের দুধ দোহন করে ঠিক তেমনি ভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর তখন খেলাফতের মসনদে আসেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বুড়ি মহিলা অন্ধ বুড়ি মহিলার ঘর পরিষ্কার করে দিতেন ঘর পরিষ্কার করে দিতেন বাজার সওদা করে দিতেন ঘরের ইত্যাদি কাজগুলো করে দিতেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে আসেন হওয়ার পর ওমর এই কাজটি করতেন হযরত ওমর একদিন সকালে ওই অন্ধ বুড়ির ঘরে আসার পরে ওই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য তিনি যখন গেলেন দেখতে পেলেন হযরত ওমর আসার আগে কে যেন ঘরটা পরিষ্কার করে দিয়ে গেল কে যেন ঘরের পানি এনে দিল কে যেন বাজার সওদা করে দিল অন্ধ বুড়ি মহিলার হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন আমার আগে কে এসে ওই অন্ধ বুড়ি মহিলার কাজগুলো করে দিল একদিন যাই এর পরের দিনে একই অবস্থা এর পরের দিনে একই অবস্থা এভাবে কিছুদিন যাওয়ার পরে হযরত ওমরের মধ্যে একটা উৎসুক কাজ করলো যে আমার আগে কে এসে অন্ধ বুড়ি মহিলার কাজ করে দেয় আমি একটু দেখতে চাই আগে ভাগে একটু সকালে সকালে তিনি চলে আসলেন একটু আড়ালে গিয়ে তিনি দাঁড়িয়ে থাকলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন একজন বয়োজ্যেষ্ঠ মানুষ বৃদ্ধ মানুষ মাথার উপরে চাদর দিয়ে ওই অন্ধ বুড়ি মহিলার ঘরের মধ্যে প্রবেশ করতেছেন হযরত ওমর বুঝতে পারলেন এই ভদ্রলোক সম্ভবত আমি আসার আগেই অন্ধ বুড়ি মহিলার ঘর পরিষ্কার করে দে পানি এনে দে জোরে বলুন সুবহানাল্লাহ ওই লোকটি ঘরে ঢোকার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে পিছনে ঢুকলেন আর ঢুকে তিনি চাদরটা একটু করে তুললেন দেখতে পেলেন তিনি আর কেউ নয় আমিরুল মুমিনিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অন্ধ বুড়ি মহিলার ঘর পরিষ্কার করতেছেন জোরে বলুন সুবহানাল্লাহ এই হচ্ছে রাসূলের আদর্শ এ হচ্ছে মানুষের সেবক জনগণের সেবক আজকে যখন ভোট আসে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে সালাম দেয় ঠিক কিনা আর যখন ভোট চলে যায় আমি যখন মন্ত্রী হয়ে যাই মিনিস্টার হয়ে যাই এই মানুষগুলোকে এক ফোঁটার মূল্যও আমরা দিতে চাই না ঠিক কিনা সুতরাং এই অবস্থার পরিবর্তন করতে হবে কি হবে না যারা রসুলের আদর্শে আদর্শিত হয় যারা মানুষের সেবক হয়ে যায় যারা আল্লাহ রসুলের আদর্শের মত হয়ে যারা মানুষের সেবক হয়ে যাবে জনগণের খেদমত করবে এই ধরনের ইসলামী ব্যক্তিত্বকেই ক্ষমতায় আনতে হবে ঠিক কিনা তাহলে এরকম পরিবেশ সম্ভব হবে আর না হয় আজীবন মানুষ শোষিত হয়ে যাবে ঠিক কিনা রসুলের আদর্শ এমন একটি জিনিস আর রসুলের আদর্শ বাস্তবায়ন তাদের দ্বারাই সম্ভব রসুলের আদর্শ জীবনে নিজের জীবনে সমাজ জীবনে পারিবারিক জীবনে তারাই বাস্তবায়ন করতে পারে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চেয়েও বেশি ভালো বুখারীর হাদিস লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি আজমাইন যে ব্যক্তিটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথ করেন যে ব্যক্তি যে মুসলমান নিজেকে মুসলমান দাবি করে অতত তার মা বাবার চেয়ে আমাকে বেশি ভালোবাসতে পারলো না দুনিয়ার নেতা নেত্রীর চেয়ে আমাকে বেশি ভালোবাসতে পারলো না পুত্র সন্তান থেকে আমাকে বেশি ভালোবাসতে পারলো না সহায় সম্পত্তি থেকে আমাকে বেশি ভালোবাসতে পারলো না সে কখনো ইমানদার হতে পারে না জোরে বলুন সুবহানাল্লাহ তাহলে সর্বোচ্চ ভালোবাসা কার জন্য সর্বোচ্চ ভালোবাসা কার জন্য কথা বলেন সর্বোচ্চ ভালোবাসা কার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ ভালোবাসা যদি আমরা দিতে না পারি তাহলে রাসূলের আদর্শ আমি কিভাবে বাস্তবায়ন করব যাকে আমি ভালোবাসবো মহব্বতের পরিচয় আমার সম্মানিত উস্তাদ এবং মামা তিনি দিয়েছেন যে যাকে আপনি ভালোবাসবেন তার আদর্শ তার চরিত্রকে নিজের জীবনে বাস্তবায়ন করার নাম মহব্বত ঠিক কিনা আমার ইচ্ছা বলতে কিছুই থাকবে না রসুল কি ইচ্ছা করেছেন আমার থেকে রসুল কি আশা করে আল্লাহ কি আশা করেন সেই কাজটাই যদি আমরা করতে পারি তাহলে রসুলের আশেক বলতে পারবো ঠিক কিনা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও নবী আপনি দুনিয়াবাসীকে বলে দিন যারা আশেক রসুল বলেন যারা আপনার উম্মত দাবি করে তাদেরকে বলে দিন তারা যদি আমার ভালোবাসা পেতে চায় অথবা তারা যদি আমাকে ভালোবাসতে চায় তারা যেন একটি কাজ করে অনুবি আপনি বলুন আপনার বাসায় ফাত্তাবিউনি আমি নবীর এত্তাবা করো আমি নবীর কি করো
তাওবা করো অনুসরণ করো আর এই অনুসরণ করলে তার জন্য জীবন পর্যন্ত ওয়াকফ করে দেয়া যায় ঠিক কিনা ঠিক আমরা জানি একদল লোক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা তো ঈমান আনলাম নতুন নও মুসলিম আমাদের এলাকায় কিছু মানুষ ইসলাম গ্রহণ করেছেন সেখানে তারা তাওহীদ চিনে না কুরআন বুঝে না কুরআন পড়তে পারে না আমাদেরকে কিছু সাহাবা দেন আপনার সাহাবা যারা এসে আমাদেরকে কুরআন শিক্ষা দিবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরল মনে সরল বিশ্বাসে তাদের কথা বিশ্বাস করেন হযরত আমের হযরত যায়েদ হযরত খুবাইব সহ 6 জন সাহাবা অন্য রওয়ায়েত এসেছে 10 জন সাহাবাকে দিলেন যারা কুরআন শিক্ষা দিবে কুরআনের দাওয়াত দিবে ওই গোত্রের কাছে গিয়ে ওই গোত্রের লোকগুলোর সহ ওই 6 জন সাহাবা কিংবা 10 জন সাহাবা রওনা করলো পথিমধ্যে যাওয়ার পরে ওই লোকগুলো ওই সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবারা আল্লাহর রাসূলের সাহাবারা ইমানদাররা বুঝতে পারলো যে এরা বিশ্বাসঘাতকতা করেছে রাসূলের সাথে আমাদের সাথে এরা তো আসলে মুসলমান নয় এরা তো মুনাফিক এরা ঘেরাও করে ফেললো ভয়াবহ লড়াই শুরু হয়ে গেল তিনজন সাহাবা শহীদ হয়ে গেলেন আর তিনজন সাহাবা হযরত আমের হযরত যায়েদ এবং হযরত খুবাইব পাহাড়ের উপরে উঠে গেলেন আর নিচ থেকে কাফেররা বলতে লাগলো ও তোমরা নেমে এসো তোমাদেরকে বন্দী করে নিয়ে যাব আমরা তোমাদেরকে হত্যা করব না তোমাদেরকে হত্যা করব না হযরত আমের চিন্তা করতে লাগলেন যারা বিশ্বনবীর সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে তারা তো আমাদের সাথেও বিশ্বাসঘাতকতা করতে পারে সুতরাং আজকের এই দিনে আল্লাহর হাবিবের পক্ষ থেকে আমরা কোরআনের দাওয়াত জদ্দিয়ার জন্য বের হয়েছি তরবারি নিয়ে জিহাদ করব আর না হয় শহীদ হয়ে যাব মাঝখানে কোনো পথ খালি কোন পথ নাই বলতে মুজাহিদরা যারা কোরআনের দাওয়াত নিয়ে ময়দানে নামবে তারা হয়তো লড়াই করবে আর না হয় লড়াই করতে করতে শহীদ হয়ে যাবে কোন আপোষ চলবে না ঠিক কিনা আর যারা আপোষ করে তারাই মুনাফিক তারা কি মুনাফিক যারা আপোষ করে আমার বাবা একটা কথা বলতেন যে তুফান আসলে বোঝা যায় কে কোন দিকে দৌড়ায় ঠিক কিনা তুফান আসলে বোঝা যায় ইসলামের উপর যখন তুফান শুরু হবে এই তুফানে কেউ যাবে মন্দিরে কেউ যাবে মাজারে কেউ যাবে খানকায় আর কারা আল্লাহর দ্বীনের জানা নিয়ে রাজপথে দাঁড়িয়ে আল্লাহর দ্বীনের কথা ঘোষণা করবে সেটাই প্রমাণ হবে ঠিক কিনা যারা সত্যিকার আত্মে আল্লাহর প্রেমিক রসুলের প্রেমিক তারা কখনো রাজপথ থেকে কোরআনের আহ্বান না দিয়ে ফিরে আসতে পারে সম্মানিত উপস্থিতি কোরআনের দাওয়াতটা এরকম হযরত আমের বলতেছেন যে আমি লড়াই করে যাব যতক্ষণ পর্যন্ত আমার জীবনের ভিতরে আমার শরীরের ভিতরে রূহ আছে লড়াই শুরু হয়ে গেল হযরত আমের লড়াই করতেছেন তিনি আর মনে মনে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন ও বারে ইলাহি আপনি দয়া করে মেহেরবানি করে আপনার দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যাচ্ছিলাম প্রতিমধ্যে তারা আমাদেরকে আগ্রাসন করলো আমাদেরকে আক্রমণ করলো আমি আপনার কাছে আবেদন করে রাখতে চাই আমার যদি শহীদ হয়ে যায় আপনার পথে শহীদ হওয়ার পরে তারা সিদ্ধান্ত নিয়েছে আমার মস্তককে দ্বিখণ্ডিত করবে আমি আপনার কাছে আবেদন করব তারা যেন কোনাক করে এই মুনাফিকগুলো কোনোভাবে যেন আমার শরীরকে স্পর্শ করতে না পারে তার ব্যবস্থা আপনি আল্লাহ করে দিবেন জোরে বলুন সুবহানাল্লাহ আমের শহীদ হয়ে গেলেন শহীদ হয়ে যাওয়ার পরে ওই কাফেরের বাচ্চারা মুনাফিকরা সিদ্ধান্ত নিল ওই হযরতে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মোবারককে কেটে সেটাকে খুলি বানাইয়া সেই কুলিতে মদ নিয়ে খাবে নাউজুবিল্লাহ মদ নিয়ে খাবে এই সিদ্ধান্ত তারা নিল আর এই সিদ্ধান্ত নেয়ার সাথে সাথে একজন গেল যে তার মাথাটাকে দ্বিখণ্ডিত করবে হযরত আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তো শুয়ে আছেন শহীদ হয়ে এমন সময় যখন তাকে কূপ দিতে যাবে ঠিক এমন মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ভীমরুল এসে ওই দেহটাকে ঘিরে ফেলল জোরে বলুন সুবহানাল্লাহ ভীমরুল এসে ওই দেহটাকে ঘিরে ফেলল মস্তক মুবারকের চতুর্দিকে তারা একটা বুর্জ তৈরি করলো একটা দেওয়াল তৈরি করলো তারা যদি ওখানে যায় হাত দিতে স্পর্শ কর হাত দিয়ে স্পর্শ করার চেষ্টা করার সাথে সাথে তাদেরকে ওই ভীমরুল আঘাত করা শুরু করে দিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ তারা আর পারলো না দ্বিখণ্ডিত করতে আমের থেকে তারা চলে আসলো
এরপর আমের শহীদ হয়ে যাওয়ার পরে হযরত যায়েদ হযরত খুবাইবকে তারা বন্দী করে নিয়ে আসলো কুরাইশদের কাছে বিক্রি করে দিল সংক্ষেপে বলতেছি কুরাইশদের কাছে বিক্রি করে দিল কারণ কুরাইশদের সাথে কি করবে বদরের যুদ্ধ হয়েছিল উহুদের যুদ্ধ হয়েছিল তারা মুসলমানদেরকে খুঁজতেছে গ্রেফতার করতেছে গোপনে বা প্রকাশ্যে যে মুসলমান পাওয়া গেলে মর্দে মুজাহিদ পাওয়া গেলে আল্লাহর আশিকে হাবিব আল্লাহর আশিকে রাসূলদেরকে পাওয়া গেলে তাদেরকে নির্মম নির্যাতন করবে এই বন্দী করার জন্য এই ফাইতারা করার জন্য তারা খুঁজতেছিল আর যখন হযরত কুবাইব এবং যায়েদকে পেয়ে গেল তারা বুঝতে পারল এখন তাদেরকে হত্যা করতে হবে কারণ তারা বদরের যুদ্ধে এবং উহুদের যুদ্ধে আমাদের আত্মীয়-স্বজন অনেককে নিহত করেছে জোরে বলুন সুবহানাল্লাহ কুবাইব এবং যায়েদকে বলা হলো তোমার মাধ্যমে আমার বাবাকে হত্যা করা হয়েছে বদরের যুদ্ধে উহুদের যুদ্ধে আমার অনেক আত্মীয়কে হত্যা করেছিলে আজকে তোমাকে হত্যা করার সিদ্ধান্ত আমরা নিয়েছি তবে হ্যাঁ সেই হত্যা করার সিদ্ধান্তকে আমরা মুলতবি করব যদি আপনি যদি তুমি এই কথাটা বলো মুখ দিয়ে যে তোমার মুক্তির বিনিময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হোক এই কথাটা মুহাম্মদকে আমরা হত্যা করব না শুধুমাত্র মুহাম্মদকে হত্যা করা হোক আর এর বিনিময়ে আমাকে মুক্তি দিয়ে দেয়া হোক এই কথাটা মুখ দিয়ে বললেই যায়েদ তোমাকে আমরা মুক্ত করে দেব জোরে বলুন নাউজুবিল্লাহ হযরতে আমের হযরতে যায়েদ দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন ও কাফেরের বাচ্চারা শুনে রাখো আমার হত্যার বিনিময়ে বিশ্বনবীকে হত্যা করা নয় আমাকে মুক্তির বিনিময়ে বিশ্বনবীকে হত্যা করা নয় আমাকে যদি মুক্তি দিয়ে দেওয়া হয় আর বিনিময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পায়ে যদি একটি কাঁটাকে বিদ্ধ করা হয় ওই বিদ্ধ করার বিনিময়ে যদি আমাকে মুক্ত করে দেওয়া হয় এরপরও আমি এটা সহ্য করতে পারবো না জোরে বলুন সুবহানাল্লাহ আমি শহীদ হয়ে যাব একবার নয় দুইবার নয় হাজারবার যদি শহীদ হয়ে যাই এরপরও বিশ্বনবীর পায়ে একটা কাঁটা বিদ্ধ সেটা আমি যায়েদ বরদাস্ত করতে পারবো না জোরে বলুন সুবহানাল্লাহ এ হচ্ছেন আশিক রাসূল হযরতে যায়েদকে তারা হত্যা করলো কিভাবে হত্যা করলো তার অনেক কাহিনী সেদিকে যাচ্ছি না এরপর ফাল আসলো কার হযরত খুবাইব কার হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবাইবকে একটি ঘরের মধ্যে বন্দী করে রাখা হলো সেই ঘরের একজন দাসী ছিল সে মাঝে মাঝে খাবার দিয়ে আসতো তার নাম ছিল মাবিয়া পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি পরবর্তীতে হাদিস বর্ণনা করতেছেন ওই সময়ের ঘটনা বর্ণনা করতেছেন যে খুবাইব করে রাখা হয়েছিল আমি তার ঘরে খাবার নিয়ে যেতাম আমি তার ঘরে খাবার নিয়ে যেতাম একদিন খাবার নিয়ে ওর ঘরে যখন ঢুকলাম খুবাইবের ঘরে যখন ঢুকলাম আমি দেখতে পেলাম হযরত খুবাইবের হাতের মধ্যে একটি আঙ্গুরের সারাফ আঙ্গুরের কি সারাফ যার মধ্যে থেকে আঙ্গুর টস টস সুন্দর আঙ্গুর তিনি সেখান থেকে নিয়ে নিয়ে কাটছিলেন আমি বড় আশ্চর্য হয়ে গেলাম কারণ দুনিয়ার আরব জাহানের মধ্যে তখন আঙ্গুরের কোনো সিজন নাই আঙ্কুরের সিজন নাই এই আঙ্কুর বন্দী দশার ভিতরে কিভাবে আঙ্কুর আসলো সেবর হতবাক হয়ে গেল পরবর্তীতে ঈমান আনার পর হযরতে মাবিয়া বলতেছেন আমি বুঝতে পারলাম আল্লাহর রাসূলের পক্ষে এই বর্দে মুজাহিদ আল্লাহর দিন কায়েম করার জন্য যে বন্দী জীবনে পদার্পণ করলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় জীবন্ত থাকতে আল্লাহর জান্নাতের খাবার তার জন্য ব্যবস্থা করে দিয়েছেন সুতরাং বন্দিত্ব একজন মুজাহিদের জন্য কোনো বড় বিষয় নয় ঠিক কিনা ফাঁসিও কোনো মুসলমানের জন্য যার সত্যিকার মর্দে মুজাহিদ তাদের জন্য ফাঁসিও কোনো বড় বিষয় নয় তারা কাকে ভয় করে আল্লাহকে ভয় করে তারা যেহেতু জানে যে আমার মৃত্যু মানেই হচ্ছে জান্নাতে যাওয়া আমার মৃত্যু মানে কি জান্নাতে যাওয়া তারা অত্যন্ত কি সে মৃত্যুকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে সাইয়েদ কুতুব রহমতুল্লাহ আলাই তাকে যখন ফাঁসি দেওয়ার জন্য ফি জিলালিল কুরআনের লেখক ফাঁসি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল তিনি একটু একটু হাসতেছিলেন সাংবাদিকরা দেশি বিদেশি সাংবাদিকরা সবাই ঘিরে ধরল পুলিশ প্রশাসনকে বলল যে আমাদেরকে একটু সময় দাও আমরা একটা মিনিট কথা বলবো সাইয়েদ কুতুবের সাথে কারণ কি কেন তিনি হাসতেছেন তার মুখের হাসির রহস্য কি তাকে যদি ফাঁসি দেয়া হয় আমরা তো কোনোদিন জানতে পারবো না এই হাসির রহস্য সুতরাং সাইয়েদ কুতুবকে আমাদের জন্য এক মিনিট সময় বরাদ্দ দিন এক মিনিট সময় দেয়া হলো সাইয়েদ কুতুবকে জিজ্ঞেস করা হলো
ও সাইয়েদ কুতুব একটু পরে তুমি মৃত্যুবরণ করবে তোমার গলার মধ্যে ফাঁসির রজ্জু উঠবে কিভাবে তুমি হাসতে পারো এই মুহূর্তে বেকারার হয়ে যাওয়ার কথা সাইয়েদ কুতুব হাসতে হাসতে বললেন তোমরা যেটাকে মৃত্যু বলতেছো সেটা তো জীবন আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে বলেছেন তারা মৃত্যুবরণ করতে পারে না আমি তো আল্লাহর দ্বীনের জন্য লড়াই করেছি আল্লাহর দ্বীনের কথা বলতে বলতে ওই ফাঁসির রজ্জুর কাছে চলে যাব আমি দেখতে পাচ্ছি জান্নাত আমার জন্য অপেক্ষা করতেছে জোরে বলুন সুবহানাল্লাহ তোমরা যেটাকে মৃত্যু বলো আল্লাহর দৃষ্টিতে ইমানদারদের দৃষ্টিতে সেটা কোনো মৃত্যু নয় এটা নতুন আরেকটি জীবন যে জীবনের লয় নাই যে জীবনের ক্ষয় নাই যে জীবনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে রেখেছেন জোরে বলুন সুবহানাল্লাহ এই হচ্ছে মর্যাদা মুজাহিদদের আশিক রাসূল হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসি দেওয়ার জন্য যখন মাঠের মধ্যে নিয়ে যাওয়া হলো অসংখ্য মানুষ দেখতে আসলো কাফেররা আনন্দ করতেছে ফাঁসি দিলে মুসলমান যদি মর্যাদা মুজাহিদদেরকে যদি সত্যিকার আশিক রাসূলদেরকে যদি ফাঁসি দেওয়া হয় কোন করা হয় এক শ্রেণীর মুসলমান আছে যারা খুশি প্রকাশ করে ঠিক কিনা তারা হচ্ছে ওই সমস্ত কাফের মুনাফিক সেই সমস্ত মুশরিকদের দুশর ঠিক কিনা সম্মানিত উপস্থিত আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে এই কথা বলেছেন সময় খুব সংক্ষিপ্ত তাই আমি সেই আলোচনা সেদিকে যাচ্ছি না সম্মানিত উপস্থিতি হযরত খুবাইবকে এখনই ফাঁসি দেওয়া হবে তিনি বললেন আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হোক দুই রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ দেওয়া হলো খুবাইব এমনি দীর্ঘ নামাজ পড়তেন কিন্তু ফাঁসির মুহূর্ত আগে তিনি যে দুই রাকাত নামাজ পড়লেন তার জীবনের সবচেয়ে সংক্ষিপ্ত দুই রাকাত নামাজ পড়লেন জোরে বলুন সুবহানাল্লাহ খুবাইব আধ্যাত্মিকভাবে যেন আমি জিজ্ঞেস করলাম খুবাইব কেন তুমি দুই রাকাত নামাজ এত সংক্ষিপ্ত ভাবে পড়লে খুবাইবের পক্ষ থেকে যেন জবাব আসতেছে যে আমি জানি আমাকে যত তাড়াতাড়ি ফাঁসি দিবে আমি যত তাড়াতাড়ি মৃত্যুবরণ করব শহীদ করব হব তত তাড়াতাড়ি আল্লাহর জান্নাতে চলে যাব জোরে বলুন সুবহানাল্লাহ খুবাইব সংক্ষিপ্ত আকারে দুই রাকাত নামাজ পড়লেন দুই রাকাত নামাজ পড়ার পরে তাকে হত্যা করা হচ্ছিল হত্যার পূর্ব মুহূর্তে তিনি বললেন ও কাফেররা শুনে রাখো আমি দুই রাকাত নামাজকে জীবনের সবচেয়ে দীর্ঘ নামাজ পড়তে পারতাম শুধু পড়ি নেই একটি কারণে এর কারণ হচ্ছে আমি যদি দীর্ঘ নামাজ পড়ি তোমরা মনে করবে আল্লাহ ওই এই খুবাই যে মৃত্যুর ভয়ে তার নামাজকে দীর্ঘ করে দিয়েছেন জোরে বলুন নাউজুবিল্লাহ সেই বিষয়টা তোমরা যদি মনে না করতে তাহলে আমার নামাজ সেটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নামাজ জোরে বলুন সুবহানাল্লাহ সেই থেকে খুবাইবের সুন্নাত জারি করে যারা মর্যাদা মুজাহিদ যাদেরকে ফাঁসির রজ্জুতে ঝোলানো হয় সেই সমস্ত মুজাহিদরা তারা শুধুমাত্র সরকারের পক্ষ থেকে জালেমদের পক্ষ থেকে একটাই আবেদন করে যে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেয়া হোক ঠিক কিনা এটা হচ্ছে খুবাইবের সুন্নাত রসুলের সাহাবাদের সুন্নাত সেখান থেকেই শুরু হয়েছে সুতরাং যারা জেহাদের পূর্বে যারা ফাঁসির রজ্জুতে ঝরার পূর্বে যারা শহীদ হওয়ার পূর্বে দুই রাকাত নামাজ পড়ে নির্দ্বিধায় তারাই হচ্ছে আসলে খুবাইবের সাথে জান্নাতে বসবাস করার অধিকার সংরক্ষণ করে ঠিক কিনা সম্মানিত উপস্থিতি আর একদল শ্রেণী আছে যে তাদের সামনে যদি একটা গাড়ির টায়ারও বাস্ট হয় অন্তর তাদের কি হয়ে যায় ভয়ে বিহ্বল হয়ে যায় খুবাইব অনেক কান্না করেছিলেন মৃত্যুর আগে অত্যন্ত নির্মম ভাবে তাকে শহীদ করা হয়েছিল তিনি অনেক কান্না করেছিলেন কাফেররা আমার এই চোখের পানি মৃত্যুর ভয়ে নয় তিনি বলেছিলেন সেই হাদিসের কথা আমার এই চোখের পানি মৃত্যুর ভয়ে নয় আমার এই চোখের পানি আল্লাহর ভয়ে শুধুমাত্র আমি মৃত্যুর আগ পর্যন্ত ফাঁসিতে যখন আমার এই রজ্জুটা জ্বলবে আমাকে যখন তোমরা হত্যা করবে তখন সেই মুহূর্ত পর্যন্ত যাতে আমি ইমানের সাথে থাকতে পারি ইসলামের উপর থাকতে পারি এই আবেদন করে করে আমি আল্লাহর কাছে কান্না করতেছি জোরে বলুন সুবহানাল্লাহ সুতরাং ওই ইমানদাররা ভয়ের কোনো কারণ নাই খুবাইব তোমাদের পূর্বসূরি তোমরা খুবাইবের সাথে আমির হামজার সাথে হামজালার সাথে খালিদ বিন ওয়ালিদের সাথে হযরত ওমর এবং আবু বকরের সাথে যদি জান্নাতে বসবাস করতে চাও তাহলে ইসলামের এই পথে তোমাদেরকে লড়া গুমন নিয়ে আজকে আবির্ভূত হতে হবে এক হাতে রাঙা তলোয়ার নিয়ে আরেক হাতে কোরআন নিয়ে লড়াইয়ের ময়দানে নামতে হবে এবং ঘোষণা করতে হবে দীপ্ত কণ্ঠে এই কোরআন প্রতিষ্ঠিত করার জন্য এই তরবারি দিয়ে জিহাদ হবে আর না হয় শহীদ হয়ে যাব মাঝখানে বিকল্প কোনো পথ নাই এই ধরনের শপথ ইমানদাররা যদি নিতে পারে তাহলে তাদের সঠিক ইমানের পরিচয় হবে ঠিক কিনা আর যাদের ভিতরে এই ধরনের
ইসলাম প্রতিষ্ঠার এই ধরনের চিন্তা ভাবনা অন্তরের ভিতরে নাই রাসূলের আদর্শ প্রতিষ্ঠার চিন্তা মুসলমান হওয়ার পরেও যাদের অন্তরে এই ধারণা নাই তারা মৃত্যুবরণ করকে মাতা মিন শুউবাতিন নিফাক মুনাফিক অবস্থায় তারা কি করে আমরা কি মুনাফিক হতে চাই নাকি মুসলমান হতে চাই আমরা কি সত্যিকারের আশিক রাসূল হতে চাই তাহলে সত্যিকারের আশিক রাসূল হতে হলে অবশ্যই জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য প্রচেষ্টা চেষ্টা চালাতে হবে এবং সেই দিন কায়েমের জিহাদে অংশ গ্রহণ করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের সঠিক বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুক সকলে বলি আমিন আমার জন্য এবং আমার আব্বার জন্য আপনাদের কাছে দোয়া আছে যেন আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ হায়াত দান করেন কোরআনের কথা ইসলামের কথা বলিষ্ঠ কণ্ঠে বলার তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করেন সেই আবেদন আপনাদের সামনে রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু